পুজো এসে গেছে, তাই কালকে রাতে বসে গেছিলাম একটু মেহেন্দি আর নেল পালিশ নিয়ে। হ্যাঁ, মেয়ে আর আমার এই খুনসুটিগুলো চলতেই থাকে। দেখো, দুজনে মিলে একটু মেহেন্দি পরলাম, আর আমরা লাগিয়ে ফেললাম নেল পালিশ। কারণ ইন্ডিয়া থেকে বাইরে আছি, মন তো ভীষণই খারাপ, কারণ দুর্গাপুজো তো অবশ্যই সেটা বাঙালির যতই বড় উৎসব, সেটা কিন্তু নিজের বাড়ির সবাইকে নিয়ে মেতে উঠলে বেশি আনন্দ লাগে। বাইরের দেশে সকালবেলায় দেখো ঘুম থেকে আজকে উঠেছি, প্রচণ্ড ঠান্ডা, এখানে 10 ডিগ্রি চলছে টেম্পারেচার। স্নান টান করে চটপট করে ঠাকুরের পুজো সেরে নিলাম। পুজো সেরে নিয়ে তিতলি নতুন জামা পরে নিল, টিফিন সেরে নিই, চটপট করে রেডি হতে শুরু করলাম। কারণ খাবার খাওয়া যেই হয়ে গেছে, তারপর রেডি হয়ে গেলাম। কারণ আমরা আজকে যাচ্ছি এখানের যে এডিনবার্গ কলেজ আছে, সেখানে বড় করে হিন্দুদের একটা সোসাইটি রয়েছে, তো সেখানে বড় করে দুর্গোৎসব পালিত হচ্ছে, যেটা খবর পেয়েছিলাম। তাই আমরা চটপট করে দেখো রেডি হয়ে পড়েছি এবং বেরিয়ে পড়েছি। জ্যাকেটটা শুধু সঙ্গে নিয়েছিলাম, পরিনি, আমি তিতলিকে পরিয়ে দিয়েছিলাম, কারণ বাইরে কিন্তু ভীষণই হাওয়া দিচ্ছিল। যাই হোক, বাসে করে আমরা গেলাম। মোটামুটি 45 মিনিট থেকে 50 মিনিট আমাদের বাড়ি থেকে ডিস্টেন্স ছিল। সেখানে পৌঁছে কিন্তু সত্যিই কলকাতার মতনই, মানে নিজের বাড়ির মতনই অনেকটা ভাইবস পেলাম। কারণ দেখো, চারিপাশে শুধু বাঙালি লোকে ভরা, বাঙালিদের কারুকার্য, কত সুন্দর আতিথেয়তা চারিপাশে দেখতেই পাচ্ছ। বিভিন্ন রকমের স্টল, সেখানে তুমি অনেক রকমের খাবার পাবে। ওখানে গিয়ে দেখলাম বেশ দারুণভাবেই দুর্গোৎসব পালিত হচ্ছে। দেখলাম চারিপাশে খুব সুন্দর করে আয়োজন করা। তখন ওখানে মন্ত্রপাঠ চলছিল, একটু পরে পুষ্পাঞ্জলি হলো। তো দারুণ লাগছিল, দেখে দেখে মনে হচ্ছিল সত্যি যেন এক টুকরো ইন্ডিয়া এখানে এসে উপস্থিত হয়েছে। দেখতে খুবই ভালো লাগছিল। চারিপাশে এত জমজমাটি আড্ডা, বিভিন্ন রকম প্রোগ্রাম হচ্ছে কালচারাল, সঙ্গে তো বললামই দারুণ দারুণ খাবার। আমরা কিছু কিছু ট্রাই করেছি এবং ওখানে প্রসাদও দিয়েছে, তো সেটাও আমরা খেয়েছি। তো খুব ভালো লাগলো, একটু অন্য রকমেরই এক্সপিরিয়েন্স হলো এখানে। তো বেশ ভালো লাগছিল দেখো। দেখো বন্ধুরা, চারিপাশে বেশ বাঙালিয়ানার ছোঁয়া দেখতে পাবে, অন্যরকমই লাগছিল চারিপাশটা। তো যাই হোক, খুব ভালো কাটলো আজকের দিনটা। তো আগামীকাল শুভ সপ্তমী, আমি এখন থেকেই সবাইকে জানালাম। সবাই ভালো থেকো।